আমি যে তোর তুই যে আমার দিন আর রাইতে ঘরের বাহার তবুও কেন করিস লুকোচুরি রে হৃদয়ে তুই মারলে প্রেমের ছুরি তাই হৃদয়ে তুই মারলে প্রেমের ছুরি রে হৃদয়ে তুই মারলি প্রেমের ছুরি একই একই মাইরি আমার চারপাশে সব কাঁপছে কেন ভূমিকম্প হচ্ছে নাকি আরে আরে ও মাই গড ও মাই গড কি সুন্দর একটা ছেলে পটিয়েছে তোমার নাম কি মিসকে আমি মিসকে হই আর যাই হই না কেন মোটা হাতি তুই কে রে সর আমার সামনে থেকে আমার প্রেমিকা আসছে তোর জন্য সামনে কিছু দেখতেই পাচ্ছি না মাইদি মাই ডার্লিং তুমি যার জন্য ওয়েটিং করছো সেই মেয়ে আমি অ্যাঞ্জেল শেফা আমার তোমাকে ভীষণ পছন্দ হয়েছে কি হ্যান্ডসাম কি হ্যান্ডসাম দিদি মাইরি না না এ আমি বিশ্বাস করি না ওরে তুই অ্যাঞ্জেল শেফা নস মুটকি শেফা আমার তোকে পছন্দ হয়নি রং নাম্বারে কল ঢুকেছে রে বরবাদ হো গয়া সব কুছ বরবাদ হো গয়া মাইরি তা বললে কি হবে আমাদের মাঝে কি কথা হয়েছিল দেখা করলে বিয়ে করতে হবে চলো এবার কাজী অফিসে আমি বিয়ে করব ফায়দা দে মা কাইন্দা বাসি ওরে মুটকি আমি তোকে বিয়ে করব না যা হইছে সব ভুলে যা ভুলে যাব মানে বিয়ে তো আমি তোকে করব চল আমার সাথে ওরে আমি বিয়ে করব না রে ফায়দা দে রে ফায়দা দে ফেসে গেছি রে ফেসে গেছি ওরে বাবা আমি বিয়ে করব না জানো কেদনে তো কেদনে আমি যেমন খাবারকে ভালোবাসি তেমন ভাবে তোমাকেও ভালোবাসবো এই মুটকি মুটকি খবরদার আমার কাছে আসবি না বলছি হুশ হুশ যা যা জানো এখন থেকে আমরা স্বামী স্ত্রী আজ আমাদের বাসর রাত অমন করছো কেন তুমি যখন আমার কাছে আসবে নে তখন আমি না হয় তোমার কাছে যাই ওরে মারে ওরে বাবা রে আমার কোমর গেল রে ওরে বাবা ওরে মুটকি রে বাজন ও এমন ভাবে আমাকে কি দেখছো আগে কখনো কাউকে খেতে দেখোনি নাকি খাও খাও কি স্বাদ কি স্বাদ খাওয়াই আমার মরণ খাওয়াই আমার জীবন যত খাবো তত মোটা হবো দিদি মাইদি খেতে দেখেছি কিন্তু এমন হাতির বাচ্চার মতো কাউকে খেতে দেখিনি মাইদি এ বউ নাকি মেশিন খেতেই আছে বন্ধু ও মিষ্টি বন্ধু শুনলাম নতুন বিয়ে করেছিস আরে একবার এই বানর বন্ধুটাকে জানানোর প্রয়োজন মনে করলি না কিন্তু আমি দায়িত্ব মতো মিষ্টি নিয়ে তোর বউকে নিজেই দেখতে এসেছি কোথায় ভাবি কোথায় রে আমার সব শেষ হয়ে গেছে রে বন্ধু 2 বছর প্রেম করে শুধু লস আর লস মে তো বরবাদ হো গয়া রে বন্ধু মে তো বরবাদ হো গয়া কোথায় কোথায় ঘর থেকে মিষ্টি কথা শুনলো মিষ্টি কোথায় এই তো মিষ্টি গাড়ি ও মিষ্টি খাবো ওরে বাবা রে এ কে রে মিষ্টি এই হাতিটাকে কোথায় পেলি আর 1 মিনিট এখানে দাঁড়িয়ে থাকলে তোর বউয়ের পায়ে পিষ্ট হয়ে যাব পালা বানর পালা মুটকি হাতির বাচ্চা বন্ধুর সামনে আজ আমাকে অসম্মান করলি শোন কান খুলে শুনে রাখ তুই যদি আমার সাথে সংসার করতে চাস তবে তোকে চিকনি চামেলি হতে হবে নয়তো আমি আবার বিয়ে করব মাইরি এই আমি বলে দিলাম স্বামী আমাকে চিকনি চামেলি হতে বলছে আচ্ছা ঠিক আছে আই চ্যালেঞ্জ ইউ আমি চিকন হব আমার জন্য তোমার কোনো অসম্মান হবে না এক্ষুনি আমি ডাক্তারের কাছে যাব এই মুটকি ছাড় আমাকে মারছিস কেন ও বাবা গো লাগছে ওরে মারে ওরে বাবা রে শয়তান ডাকলা তোর কাছে আমি চিকন আর হয়ে গেছি আর তুই আমাকে ইনজেকশন দিচ্ছিস আজ মেরে তোর হাতে গুঁড়ো করে দিব আচ্ছা ঠিক আছে তোকে ইনজেকশন দিব না রে আমাকে ছেড়ে দে অন্য উপায় আছে চিকন হওয়ার বলছি আমাকে মারা বন্ধ কর রে আরে সো স্যাড সেটা আগে বলবেন তো অন্য উপায় আছে তাহলে তো আমার নরম হাতে অমন সব তোমার খেতে হতো নে টুকুস করে বলে পেলুন
ইনজেকশন অনলি ফর করলা। একমাত্র করলা খেলে তোর মোটা তো ঘুচে যাবে, তুই নায়িকা মৌসুমীর মতো চিকন হয়ে যাবি। করলা খেলে আমি চিকন হয়ে যাব? তাহলে আজ থেকে শুধু আমি করলাই খাবো। উঠতে বসতে ঘুমাতে সব সময় করলা খাবো। যে স্বামী আমার জন্য নিজেকে অসম্মান মনে করে, সেই স্বামীকে যদি আমার পেছনে লাড্ডুর মতো না ঘুরিয়েছি, আমার নামও শেফা নয়। করলা খাবো চিকন হবো, করলা খাবো চিকন হবো, করলা খাবো চিকন হবো। আরে আরে, ওই তো একটা করলার কেক। আমার করলা খাওয়ার মিশন ওই জমি থেকে শুরু করি। হে বয়, এই কে রে? কে কে আমার করলা খেতে বসে করলা খাচ্ছে? এই কে তোর বেটিকে ধর। এই থাম থাম, এই করলা চোর বেটি থাম বলছি। এই চোর চোর। দেখি ওরে হাতির বাচ্চা, তুই দুনিয়ায় আর কিছু খাবার পেলি না মুটকি? শেষ পর্যন্ত কাঁচা করলা চিবুচ্ছিস বসে বসে। ডোন্ট অ্যাংরি মি, ওকে? আমি চিকন আর অভিযানে রয়েছি। আই মিন করলা খেয়ে ডায়েট করছি। তুমি বেশি কথা না বলে যাও, বাজার থেকে সব করলা কিনে নিয়ে এসো। মুটকি, তুই হবি শুটকি। তুই চিকন হলে পশ্চিম দিকে সূর্য উঠবে, সমুদ্র শুকিয়ে মরুভূমি হয়ে যাবে। ও আমার করলা খেয়ে নাকি চিকন হয়ে যাবে। হাউ ফানি! আমি ডায়েট করার জন্য করলা খাচ্ছি, আর তোর কাছে তো ফানি মনে হচ্ছে। ওরে মিনছে, তুই করলা এনে দিবি না আমাকে, তাই নি? থাম বেটা। কি মাইরি! ও শুধু মুটকি নয়, হাতেরও পাওয়ার আছে। এক ঘুষিতে বাজার এনে ফেলেছে। যাই, বউয়ের কথা মতো করলা নিয়ে যাই। আরে আরে মিস্টার করলা বয়, এত করলা নিয়ে কোথায় যাচ্ছিস? তোর ওই মুরগি বউয়ের জন্য কি ঘরে সব খাবার শেষ? তোর বউ এখন করলা খাওয়া শুরু করেছে নাকি? করলা বয় মিসকে। ইরি মাইরি, কি লজ্জা কি লজ্জা! শেষে কিনা মুটকি বউয়ের করলা খাওয়ার জন্য আমার নামটাই হয়ে গেল করলা বয়। দয়াল, সবই তোমার ইচ্ছে। বাজারে এখন করলার যা দাম, আমার একজনে করলা বিক্রি করলে অনেক টাকা পাবো আমি। যাই যাই, তাড়াতাড়ি বাজারে করলা বিক্রি করতে যাই। উরি মারি, উরি মা, করলা! ওই করলা তো আমাকে খেতে হবে। উরি মারি মা! একি করলার ঝুড়িটা আমার ফাঁকা ফাঁকা লাগছে কেন? ওরে হারামজাদি শেফা, তুই করলা খাচ্ছিস? তাই তো বলি, করলার ঝুড়ি হালকা লাগছে কেন? তুই আমার করলা খেয়ে সর্বনাশ করলি রে। দাঁড়া বেটি দাঁড়া, দেখাচ্ছি মজা। ওরে বাবারে, পালা শেফা পালা! কি বন্ধুর বউ, তোমার গুটি গুটি পানি কোথায় দৌড়ে যাচ্ছ? হারামজাদা, তোর মুটকি করলা খাওয়া বউ আমার সর্বনাশ করে দিয়েছে। আমার সব করলা খেয়ে নিয়েছে। তোর বউকে তো মারতে পারিনি, আর তোকে মেরে মাটিতে শুয়ে রেখে দিব। হ্যাঁ, ওরে বাবা রে, মেরে ফেললো গো। ওরে মুটকি বউ, তোর করলা খাওয়ার চক্করে অন্যের বউর হাতে মার খেতে হচ্ছে। ওরে বাবা রে! ওগো, দেখো তো, এতদিন ডায়েট করে আমার কি উন্নতি হয়েছে। 3 বেলা নিয়ম করে করলার জুস, করলার চচ্চড়ি, করলার ভাজি, করলার তরকারি, করলা সিদ্ধ এসব খেলাম। বলো তো, আমি কি চিকন হয়েছি? চুপ কর, চুপ কর যদি। তোর এই করলার
ভয়। স্বামী, স্বামী, একবার ঘর থেকে বেরিয়ে এসো নে গো। স্বামী, ইরে মাইরি, এ কি ওয়ান্ডারফুল সুন্দরী, কে তুমি? আগে তো দেখিনি।